ধানের কাম করে আসি গাইস। এখন গাইস খামারে আসলাম, মুরগি খামারে দেখাইতেছি। অনেকক্ষণ গাইস ধান কাটলাম। ধানের কাম তো যারা যারা কৃষি কাজ করে তারা অবশ্যই বোঝেন যে ধানের কাজ কতটা কষ্টকর। তো দেখাইতেছি আমার খামার। আলহামদুলিল্লাহ গাইস, হ্যাঁ আমার শূন্য থেকে খামারি এখানে মুরগি আছে আপাতত। পানিটা নিতে আজকে মাগছে, মুরগি গেছিলাম কামে, হেলিকার দেওয়া হয় নাই, দেখা হয় নাই। আর এখানে একটা আছে গাইস, দোয়া করবেন অবশ্যই আমার জন্য, আমি যেন বড় খামারি হতে পারি। I can talk